বঙ্গোপসাগর, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর। কি বলেন? লন্ডন, ভেনিস, প্যারিস, अरे कहना क्या चाहते हो? ধর্মতলা, গড়িয়া, যাদবপুর। বলেন কি মশাই, দিদি যে বললেন কলকাতাবাসী লন্ডন সম বিলাসিতা পাবে, তাহলে কি উনি... না না, উনি একদমই সত্যি কথা বলেছেন, পাচ্ছেন তো বটেই। তা সে অভিষেক হোক বা মুকুল। চলুন রাজনৈতিক খুনসুটি ছেড়ে এবার বিষয়টিতে আসা যাক। বিষয়টি হলো কলকাতার মৌসুমি ভারী বৃষ্টিপাতই হোক বা কালবৈশাখীর ঝড় অথবা বসন্ত ও শরতের রিমঝিম বৃষ্টি, মানুষকে এক বুক সাঁতরে পানকৌটি হতেই হবে। অনেক বুদ্ধিজীবীরা আবার এটাকে কলকাতার উন্নয়নের প্রথম নিদর্শন হিসেবে ব্যাখ্যা করেছেন, যে কেউ চাইলেই যে কলকাতা থেকে এক বিন্দু জলও নিয়ে যেতে পারে না, এটা তার প্রথম প্রমাণ। নেতা ভাগানো তো অনেক দূরের কথা, তবে সর্বজ্ঞানীরা যাই বলুক না কেন, নিকাশি ব্যবস্থার সমস্যা বা সুরাহা নিয়ে কিছু বলতে পারবে না, কারণ ও কাজে শিক্ষা লাগে। তবে চিন্তিত হবেন না, আমি আছি তো। কলকাতায় ওয়াটার লগিং মূলত দুটি কারণে হয়: হুগলি নদীতে জলোচ্ছ্বাস এবং প্রবল বৃষ্টিপাত। এছাড়াও অনেক কারণ রয়েছে, যেমন খোলা জায়গার অভাব, অতিরিক্ত কনস্ট্রাকশন, ইমপ্রপার প্ল্যানিং এটসেট্রা। এবার প্রশ্ন হচ্ছে, অল্প থেকে অল্পতম বৃষ্টিপাতে কেন কলকাতায় জল জমে? কলকাতার রাস্তার এই বিচ্ছিরি থ্যানথ্যানে অবস্থার সৃষ্টি হয়। এর প্রধান কারণ হলো শতবর্ষ পুরাতন নিকাশি ব্যবস্থা। কলকাতার সুয়েজ সিস্টেম কনস্ট্রাক্টেড হয়েছিল প্রথম পরাধীন ভারতের 1875 সালে ব্রিটিশ ইঞ্জিনিয়ার উইলিয়াম ক্লার্কের দ্বারা। তখন এটিকে নির্মাণ করা হয়েছিল লন্ডন, হ্যামবার্গ ও জার্মানির ড্রেনেজ সিস্টেমের অনুকরণে। সে যাই হোক, তারপর 100 বছরের সরকারি উদাসীনতা ও নিষ্ক্রিয়তার একাধিকবার বন্যার কারণে পলি জমে বড় বড় ড্রেনগুলির কার্যক্ষমতাকে কমিয়ে ফেলেছে। এগুলির সঠিক সময়ে পরিচর্যার অভাব ওয়াটার ক্লডিংকে ত্বরান্বিত করে। দ্বিতীয় কারণ হলো কলকাতার ট্রোপোগ্রাফিক্যাল লোকেশন, অর্থাৎ সমুদ্রতল থেকে কলকাতার উচ্চতা। কলকাতা সমুদ্রতল থেকে মাত্র 20 ফিট উচ্চতায় অবস্থান করে, অর্থাৎ 9.14 মিটার উচ্চতায় অবস্থান করে। এক্ষেত্রে উল্লেখ্য, লন্ডন 11 মিটার উচ্চতায় এবং নিউ ইয়র্ক সিটি মাত্র 10 মিটার উচ্চতায় অবস্থান করে। কলকাতার এই ভৌগোলিক নিম্ন অবস্থানের কারণে লো টাইড অবস্থায়, অর্থাৎ ভাটার সময় প্রবাহ বজায় থাকলেও জোয়ারের সময় জলের উচ্চতা অনেক বৃদ্ধি পায় এবং ড্রেনেজ জলের প্রবাহ বাধাপ্রাপ্ত হয়। আগেই বলা হয়েছে কলকাতার ড্রেনেজ সিস্টেম 100 বছরের ঐতিহ্য বহনকারী, তাই স্বাভাবিকভাবেই বলা যায় কলকাতায় যেসব ড্রেন রয়েছে তার দেওয়ালগুলি পোড়া ইটের তৈরি। আর এই পোড়া ইটের দেওয়াল অমসৃণ প্রকৃতির হয় এবং অমসৃণ জিনিস ফ্রিকশন বেশি ঘটায়, যার ফলে জলের সঙ্গে প্রবাহিত পলি ও আবর্জনা ঘর্ষণ সৃষ্টি করে থিতিয়ে পড়ে এবং জলের প্রবাহকে বাধাপ্রাপ্ত করে এবং ড্রেনেজ সিস্টেম দুর্বল হয়ে পড়ে, যার ফলে ওয়াটার লগিং ত্বরান্বিত হয়। 4 নম্বর উল্লেখযোগ্য কারণটি হলো টেকনোলজি রিলেটেড। ব্রিটিশ আমলের পুরনো পাম্প এবং পাম্পিং মেশিনারিজগুলো অনেকটা কলকাতা পুলিশের মতো। লোকে বলে সক্রিয় ও নিরপেক্ষ, তবে আজকাল আর বিশ্বাস করা যায় না। এখানে উল্লেখ করে রাখা দরকার যে কলকাতার ড্রেনেজ সিস্টেম থেকে যে জল প্রবাহিত হয়, সেই জল সরাসরি গঙ্গায় ফেলানো আইনত অপরাধ। তাই গঙ্গায় জল ফেলবার আগে তাকে পাম্পিং সিস্টেমের মাধ্যমে পরিশ্রুত ও ফিল্টার করা অত্যন্ত আবশ্যক। কলকাতাতে এই পাম্পিং সিস্টেম ও মেশিনারিজের স্বল্পতা কলকাতার জল জমানোর অন্যতম কারণ। এরপর আসেন জনতা জনার্দন, দায়িত্বহীন, নির্লজ্জ, দুপেয় এক প্রকারের জীব, যারা অপ্রয়োজনীয় প্লাস্টিক, অব্যবহৃত পোশাক, মৃত গবাদি পশু এবং উচ্ছিষ্ট ব্যবসায়িক পণ্য খাল, বিল ও নর্দমায় ফেলে নিজেদের পরিশ্রমকে যতটা সম্ভব সীমিত করা যায় তার চেষ্টা সর্বত প্রয়াস করে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি শুধুই সমস্যা? সমাধানের কোনো উপায় নেই? কোনো প্রচেষ্টাই হয়নি দীর্ঘ 70 বছরের স্বাধীনতায়? এমনটা মোটেই নয়। তবে দেখা যাক সরকারি প্রচেষ্টাগুলি, যেগুলি কলকাতাকে জলমুক্ত রাখার জন্য সচেষ্ট হয়েছিল। বাম আমলে এই সমস্যার চরম আকার নিলে তারা একটি কমিটি গঠন করে এবং ড্রেনেজের ফ্রিকশন কম করবার জন্য পোড়া ইটের দেওয়ালে প্লাস্টার করা হয়, যার ফলে জলের প্রবাহ বজায় থাকে। তারা এক্সটার্নাল ড্রেনেজ সিস্টেমের ওপর গুরুত্ব আরোপ করেছে, অর্থাৎ নর্দমা ও ছোটখাটো ড্রেনের সংখ্যা বৃদ্ধি,
ও তার স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা করেছে। শুধু বাম আমলেই নয়, নীল সাদা ফুল আসার পর মমতা ব্যানার্জির সরকার 2015 সালে এই সমস্যার সমাধানে সচেষ্ট হয়েছে। ম্যান এন্ড ট্রি ব্রিক সিওর সিস্টেমের পরিবর্তে মেকানিক্যাল সিওর মেশিনারিজ ইনস্টল করা হয়েছে। অধিক পাম্পের ব্যবস্থা করা হয়েছে। বর্তমানে আবার আধুনিক পদ্ধতিতে ফ্রিকশন কমানোর জন্য ড্রেনের দেওয়ালে প্লাস্টিকের মোড়ক লাগানোর প্রচেষ্টা চলছে। তবে কলকাতায় বন্যা প্রতিরোধের সবথেকে বড় সমস্যা হিসেবে দেখা দিয়েছে মাটির তলায় ড্রেন নির্মাণের সুযোগের স্বল্পতা। মাটির তলায় অধিক ড্রেন নির্মাণ প্রায় অসম্ভব বলা চলে। এই শহরে প্রত্যেক স্কোয়ার কিলোমিটারে 25,000 বাড়ি ও 6% রাস্তা রয়েছে। তাই নতুনের পরিবর্তে পুরাতনগুলিকেই অধিক কার্যক্ষম করে তোলাই একমাত্র লক্ষ্য। কলকাতায় ওয়াটার লগিং এর অন্যতম আরেকটি কারণ হল আন্ডারগ্রাউন্ড স্টর্ম ওয়াটার রিজার্ভারের অভাব। এর অভাবে জোয়ারের সময় বিভিন্ন খাল ও দক্ষিণ কলকাতার সল্ট লেক থেকে জল শহরের ভেতরে প্রবেশ করে, যার ফলে ভেতরের জমা জল বাইরে প্রবেশ করতে পারে না এবং শহরের মধ্যেই জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়। তবে সবশেষে এটা বলা অত্যন্ত প্রয়োজনীয় যে কলকাতার এই করুণ অবস্থার জন্য শুধু সরকারই দায়ী নয়, এক শ্রেণীর মানুষ ও তাদের নির্বোধ কর্মকাণ্ড সমানে দায়ী। আসুন সরকারের সঙ্গে সঙ্গে আমরাও একটু বেড়ে উঠি, একটু বেশি দায়িত্বশীল হই, স্বচ্ছ রাখি নিজের শহরকে, পরিবারকে এবং সবশেষে নিজেকে।